হ্যালো বন্ধুরা, বাদুড়কে চিনে না এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাবেন না। যারা গ্রামে থাকে তারা নিজ চোখেই দেখতে পাবেন। সব জায়গায় এই বাদুড়কে দেখা যায়। বাদুড় অতি পরিচিত বললেও বলা যায়, কিন্তু বাদুড়ের এমনও কিছু গুণ রয়েছে বা তথ্য রয়েছে যা আমরা কখনো জানি না। আজকের ভিডিওতে বাদুড়ের এমন কিছু তথ্য জানতে চলেছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বাদুড় একটি স্তন্যপায়ী প্রাণী যা পাখার সাহায্যে আকাশে উড়ে বেড়াতে সক্ষম। বাদুড় কোনো পাখি নয়, এটি পৃথিবীর একমাত্র উড্ডয়ন ক্ষমতা বিশিষ্ট স্তন্যপায়ী প্রাণী। পৃথিবীর প্রায় 1100 প্রজাতির বাদুড় রয়েছে। বাদুড়ের প্রজাতির সংখ্যা স্তন্যপায়ী প্রাণীর মোট প্রজাতির সংখ্যার শতকরা 20 ভাগ। প্রায় 70 ভাগ বাদুড় প্রজাতির পতঙ্গভুক্ত, বাকিরা ফলমূল খায়। বাদুড় নিশাচর প্রাণী। দিনের বেলায় অন্ধকার স্থানে উল্টো হয়ে জুড়ে থাকে। বাদুড়ের দৃষ্টিশক্তি অত্যন্ত ক্ষীণ, তাই চলার সময় শ্রবণ শক্তির উপর নির্ভর করতে হয়। বাদুড়ের কোনো সপ্ততরঙ্গের শব্দ শুনতে সক্ষম। চলার সময় বাদুড় ক্রমাগত মুখ দিয়ে প্রায় 20 কিলোহার্টজ শব্দ উত্তর তরঙ্গের শব্দ তৈরি করে এবং সেই শব্দ তার চারপাশ থেকে প্রতিধ্বনি ফিরে আসে। আসলে বাদুড় সেই প্রতিধ্বনি থেকেই আশেপাশের সম্ভাব্য বাধা বিঘ্ন সম্পর্কে ধারণা লাভ করে ও তা এড়িয়ে চলতে পারে। তবে বৈদ্যুতিক তারে মাঝে মাঝে তাদের মরা ঝুলন্ত অবস্থায় দেখা যায়, কারণ তারের প্রস্থ কম হয় তাদের তাৎক্ষণিকভাবে তারের সুস্পষ্ট ধারণা পায় না। এজন্য বৈদ্যুতিক তারের আকর্ষণে মারা যায়। বাদুড় শুধু অদ্ভুত গুহাবাসী নয়, অস্ট্রেলিয়া থেকে শুরু করে মেক্সিকো পর্যন্ত বাদুড়ের দেখা মেলে। কখনো গাছে ঝুলন্ত অবস্থায়, কখনো উঁচু পাহাড়ের উপর গুহার মধ্যে গোপন আস্তানায় পাহাড়ের খোঁজে, অথবা ছাদের উপর বাদুড় চোখ পড়ে। আন্টার্কটিকা ছাড়াও সব মহাদেশেই এই প্রাণীর অস্তিত্ব পাওয়া যায়। অন্য কোনো স্তন্যপায়ী প্রাণী এমন কৃতিত্ব দাবি করতে পারে না। স্তন্যপায়ী প্রজাতির প্রায় 20%ই বাদুড়। বাদুড়ের আয়ু অতি বিস্ময়কর। অন্যান্য স্তন্যপায়ী প্রাণীর সঙ্গে তুলনা করলে যেটা টের পাওয়া যায়, সাধারণত কোনো প্রজাতির শরীরের ওজন সঙ্গে আয়ু বাড়ে। যেমন ডেরামাউস জাতের ইঁদুরের ওজন 35 গ্রাম। এই প্রাণীর আয়ু বড় জোর 6 বছর। অন্যদিকে আফ্রিকার হাতির ওজন 6 টন পর্যন্ত হতে পারে। এই প্রাণী 70 বছর পর্যন্ত বেঁচে থাকে। হুইস্কার্ড ব্যাট প্রজাতির বাদুড়ের ওজন মাত্র 10 গ্রাম হওয়া সত্ত্বেও এই প্রাণী 41 বছর পর্যন্ত বাঁচতে পারে। ওজনের তুলনায় এমন দীর্ঘ আয়ু সত্যিই বিস্ময়কর। একমাত্র স্তন্যপায়ী প্রাণী হিসেবে বাদুড়ের ওড়ার ক্ষমতার সঙ্গে দীর্ঘ আয়ুর সরাসরি সম্পর্ক রয়েছে বলে বিজ্ঞানীরা মনে করেন। ম্যাক্স প্লাংক ইনস্টিটিউটের গবেষক মিশেল হিলার বলেন, ওড়ার ক্ষমতার কারণে বাদুড় অনেক শত্রুর খোরাক হওয়া থেকে বেঁচে যায়, ফলে মৃত্যুর ঝুঁকি কমে যায়। অন্যদিকে ওড়ার কারণে বাদুড়ের শরীরের ওজন সীমিত থাকে। বিবর্তনের দৃষ্টিভঙ্গি থেকে দেখলে এই দুটি বৈশিষ্ট্যের সমন্বয়ে দীর্ঘ আয়ু ও বংশবৃদ্ধির সংযোগ অনেক বেড়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে বাদুড় বছরে একটি শাবকের জন্ম দেয়, কিন্তু দীর্ঘ আয়ুর কারণে সন্তানের সংখ্যা কম হয় না। এটি বাদুড়ের নিজস্ব মেথুসেলাস স্ট্র্যাটেজি। জার্মানির ক্লেবাখ শহরে প্রকৃতি সংরক্ষণ সংগঠনের উদ্যোগে আয়োজিত এক অভিযানের অংশগ্রহণকারীরা অবশেষে বাদুড়ের দেখা পেলেন। ট্র্যাকিং ডিভাইসের মাধ্যমে সেই সংকেত পাওয়া গেল। বিস্ময়করের সঙ্গে ভয়ের মিশ্রণের অদ্ভুত অনুভূতি। জার্মানিতে একমাত্র স্তন্যপায়ী প্রাণী হিসেবে বাদুড়ই জলাতঙ্কের সংক্রমণ ঘটাতে পারে, কিন্তু সেই ঝুঁকি আসলে কতটা? বাদুড় বিশেষজ্ঞ হিসেবে পেল্টা গাতস বলেন, কোনো বাদুড় কখনো নিজ থেকে শুধু খামখালিপনার বসে মানুষকে আক্রমণ করে না। সেটি স্পর্শ করলে কামড়ে দিতে পারে। এমন অচেনা অভিজ্ঞতা হলে তবেই বাদুড় কামড়াতে চায়। মোটা কাপড় হাতে নিয়ে অথবা গ্লাভস পরে ধরলে কোনো সমস্যা হয় না। সে কারণেই জার্মানিতে সংক্রমণের আশঙ্কা অত্যন্ত কম। বাদুড় মোটেই ভাইরাস ছড়ানোর কোনো দানব নয়, বরং এই প্রাণীর কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। মিশায়েল হিলার ও তার সহকর্মীরা এবার বাদুড়ের আরও জিনোম বিশ্লেষণ করতে চান। মিশায়েল হিলে বলেন, মানুষের নাগালে সেই জ্ঞান এলে ক্যান্সারের মতো রোগের উপশম এবং বার্ধক্যের প্রতিক্রিয়া গতি কমানো সহজ হবে বলে আমরা আশা করছি। তবে সেই জ্ঞান অর্জনের পথ অত্যন্ত দীর্ঘ। বাদুড় তার সুপার পাওয়ারের রহস্য বোধ হয় অত সহজে উন্মোচন করতে দেবে না।
অনেকে বলে থাকেন বাদুড় আসলে কি রোগ ছড়ায়। বাদুড় রোগ ছড়ায় বলতে গেলে এটা আপনি ভুল বলবেন। প্রত্যেকটা প্রাণীরই শরীরে কিছু না কিছু ভাইরাস ব্যাকটেরিয়া নিয়েই হাঁটে। তাই আপনি যদি বাদুড়কে ধরতে চান তাহলে হ্যান্ড গ্লাভস বা এরকম কোনো কিছু ইউজ করে তারপরে ধরুন, এতে কোনো ভাইরাসের আক্রমণ হবে না। আর যদি খালি হাতে ধরেন তাহলে তো অবশ্যই ভাইরাসে আক্রান্ত হতে পারেন। তো বন্ধুরা, বাদুড় সম্পর্কে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আপনি জানেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অল সিলেক্ট করে রাখতে পারেন। ধন্যবাদ।